আসসালামু আলাইকুম। ল্যাপটপের মধ্যে কেডি কিভাবে আপডেট করে? হার্ড ডিস্ক প্লাস যেগুলো ওল্ড ল্যাপটপ, পুরাতন ল্যাপটপ, হার্ড ডিস্কের মধ্যে হার্ড ডিস্কও থাকবে, আবার হচ্ছে আপনার এসএসডিও ইউজ করবে যেভাবে। তার জন্য প্রথমে ডিভিডি রোমটা খুলতে হবে। জাস্ট খালি ডিভিডি রোম খুলে একটা কেডি লাগালে হয়ে যাবে। এটা এসএসডি কেডিতে দিয়া ডিভিডি রোমের নাটটা প্রথমে খুলবেন। খোলার পর আস্তে করে এটা ধরে টান দিবেন, টান দিলেই ডিভিডি রোমটা এভাবে বের হয়ে আসবে। ডিভিডি রোম, তারপর হচ্ছে এরকম একটা কেডি নেবেন, কেডির মধ্যে একটা এসএসডি সেট করবেন। সেট করতেছি, আগেরটা লাগানো আছে। এই এসএসডিটা এটার মধ্যে সেট করবে। খালি এখানে মাথাটা দেখবেন, যে পাশে বড় একটা ছোট আছে, এখানে একটা বড় একটা ছোট আছে। বড়টা বড় জায়গায় দিবেন, ছোটটা ছোট জায়গায় দিবেন। আস্তে করে সামনের দিকে চাপ দিবেন, দিয়ে এটা বসাই দিবেন। বসাই দিয়ে নাটগুলো হলে লাগাবেন। নাটগুলো হচ্ছে বড় নাট লাগবে, একটু ওয়েট। এটা কম্পিউটারে ব্যবহার হয়েছিল বিধায় এটার নাটের ইয়েগুলো অনেক লুজ হয়ে গেছিল। টিস্যু দিয়ে আবার নাট লাগাইলাম, তাহলে জাস্ট ঢুকাই দিব। সেট কমপ্লিট। তো এটা আছিল না, এটা তো। তারপরে আগের যে ডিভিডি রোমের ইয়েটা ছিল, ওটা মিল করে হলে ঢুকাই দিলে, লগে লগে ঢুকাই দিয়ে চাপ দিবেন, ঢুকে যাবে। এডি এসএসডি সেটআপ কমপ্লিট। এইগুলো কেডি দিয়ে এসএসডি সেটআপ করা, যেগুলোতে এসএসডির স্লট নাই, বড় এসএসডি ডিভিডির মাধ্যমে সেটআপ করা।